এই বাইক বিক্রি করলেন ভাই? জি ভাই। কত দামে বিক্রি করলেন ভাই? এটা বিক্রি করলাম 90,000 ভাই। এটা মডেল ছিল কি মডেল ভাই? এটা সকাল সন্ধ্যা মডেল ভাই। পালসার এক সময় নাম করা মডেল। 90,000। রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে ভাই? ফুল টাকার কাগজ ভাই, 16 টাকার নাম্বার। ফুল টাকার কাগজ, 16 টাকা নাম্বার ভাই। কত দামে কিনলেন ভাই? 90,000। পার্সোনাল ব্যবহারের জন্য? কোথায় বাসা আপনাদের? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই। হ্যাঁ, এইটা হচ্ছে আপনার হিরো এইচএফ ডিলাক্স ভাই। কত মডেল ছিল এটা? আপনার 19 এর মডেল। 19-এর মডেল। চলছে কত কিলোমিটার ভাই? আপনার 13,400 প্লাস হবে। 13,400 কিলোমিটার। রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে? হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড রেডি আছে। হাফ টাকার কাগজ, স্মার্ট কার্ড রেডি আছে। ডিজিটাল প্লেট সব রেডি আছে। হ্যাঁ, ডিজিটাল প্লেট সবই রেডি আছে। কোথাকার নাম্বার প্লেট এটা? কুষ্টিয়া নাম্বার। কুষ্টিয়া নাম্বার। কত দাম চাচ্ছেন ভাই এটা? এটা আপনার 88,000। 88,000 টাকা। দাম দর করা যাবে জি তো? অবশ্যই দাম দর করা। আচ্ছা, ধন্যবাদ ভাই। বাইক বিক্রি করলেন ভাই? জি ভাই। কি মডেল বাইক এটা ভাই? এটা আপনার ডায়াং রানার 80 সিসি। ডায়াং রানার 80 সিসির বাইক ভাই। কাগজপত্র কি অবস্থায় আছে বাইকটা? কাগজপত্র কুষ্টিয়ার নাম্বার ভাই। হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে, স্মার্ট কার্ড আছে। কুষ্টিয়ার নাম্বার, হাফ টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে ভাই। কত দামে বিক্রি করলেন? এটা মাত্র 36,000 ভাই। মাত্র 36,000। আর কিনলেন কি আপনি? জি আমি কিনলাম। পার্সোনাল ইউজের জন্য কিনলেন? হ্যাঁ আমি ব্যক্তিগত। বাসা কোথায় আপনার? আমার বাড়ি পাবনাতে, পাবনা সদর থানা। পাবনা সদর থানা। এত দূর থেকে এসেছেন। কত দামে কিনলেন বাইকটা? 36,000। 36,000 টাকা। আচ্ছা, ধন্যবাদ। থ্যাংক ইউ। ভাই বাইক আপনার তো ভাই? জি ভাই আমার। কি মডেল বাইক ভাই এটা? এটা R15। R15 কত সালের মডেল ছিল ভাই এটা? 23-এর। 2023 সালের মডেল। চলছে কত কিলোমিটার ভাই? এটা আপনার 12,000 কিলো। 12,000 কিলোমিটার। কাগজপত্র কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড মাত সব ওকে। ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড ওকে আছে। কোথাকার নাম্বার প্লেট ভাই? ঢাকা মেট্রো। ঢাকা মেট্রো। ভাই দাম দিয়েছেন কত? দাম দিয়েছি 3,80,000। 3,80,000। দাম করা যাবে তো ভাই? জি, দাম দেওয়ার সুযোগ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। কি মডেলের বাইক ভাই এটা? এটা তো সুজুকি জিক্সার এসএফ। সুজুকি জিক্সার এসএফ। কত সালে মডেল ছিল ভাই এটা? এটা মডেল আছে 20-এর মডেল। 20-এর মডেল ভাই। চলছে কত কিলোমিটার? ওই 13,000 মতো। 13,000। আচ্ছা না ভাই, চলছে কত কিলোমিটার ভাই? 8,000 কয় কিলো? 8,000 কিলোমিটার। দাম কত চাচ্ছেন ভাই? 205। 2,05,000। দাম দর করা যাবে তো ভাই? কাগজপত্র কি অবস্থায় আছে ভাই? হাফ টাকার কাগজ ফাইল জমা হয়নি, যে জেলায় যাক না নাম পরিবর্তন করে সেই জেলার নাম্বার করা যাবে। ফাইল এখনো জমা হয়নি, যেখানে ইচ্ছা সেখানে নাম পরিবর্তন করা নাম যাবে। পরিবর্তন করে যে জেলায় জমা দেবে ফাইলটা সেই জেলার নাম্বার। আচ্ছা, ধন্যবাদ ভাই। আর সম্মানিত বন্ধুরা, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে এই হাট বসে প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলা শহরের কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার জুমার নামাজের পর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা, এই হাটে প্রত্যেকটি বিক্রি হওয়া গাড়ির জন্য ক্রেতা এবং বিক্রেতা উভয়কে 700 টাকা হারে হাট কর্তৃপক্ষের কাছে খাজনা বা হাসিল পরিশোধ করতে হয়। তাছাড়া হাটে বিক্রি করতে নিয়ে আসা প্রতিটি গাড়ির জন্য গাড়ির মালিককে 30 টাকা করে হাট কমিটিকে পরিশোধ করতে হয়।